আস্তে আস্তে ওর কি হুরু আমি তো মানে বুঝিয়ে লেছি বুঝলাম দরকার হয়তো বালাগড়ি বাজছে এই একটা আর শক্তি কাটান এই কারণে তখন ভীম হয়েছে ওই একখানো গেছিয়াল কুত্তে করে বনে লগে খাবাই দি বাংলা বাংলাদেশ আড়ে দিচ্ছি কাটি সব কতক্ষণ হয়ে যা আবার নুড়ে এটা হচ্ছে নুড়ে থেকে গেছিয়াল ওর ইয়ার আবার নিগে আনি তোর से फोड़ दी आने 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 ठीक है ऊगा ठीक है लो ये बनी लिया ना दागो को तर ओ रे मिदरे এটা না আমাদের একাতরে বুঝে গেছে তাই তো থ্যাঙ্কস ওকে একাতরে গুন্ডা যে বস্তা বেচি ভাই বুঝিনি গুন্ডা যে বস্তা বেচে একাতরে বুঝে গেছে আমরা না কইলে কিন্তু এখানে নিয়তে আছে কি আছে আসবে আসতে গেল কিছু এত বেশি জানা করি মাছের কল্লা কল্লা যেগুলো দেখতেছি মাছের কল্লা যেগুলো आराम से करो तारे बोली दे तारे बोली दे আরে আমি কোনটা কইছি যে অটো যে সাইডে ছিল ডাইরেক্ট বেরে কই গেল মাছটা আটকেছে বা উল্টার টেম্পারের কারণে তুই উড়ে গেলি যে পট করে কথা একার কইছে আর আল্লাহ এর মনে করে আজ বলে আমরা কথা মাছ আর মনে হচ্ছে কত ছোট মানে জিজ্ঞাসা